সেই সিসিএম এর কথা নিয়ে একটু বলি। নর্মালি সিসিএম এ খুব বেশি কিছু কাজ থাকে না। ওই ফার্নেস থেকে যে মানে লোহাটা গললো, সেই গলা লোহাটাকে এভাবে একটা ক্যানের মাধ্যমে নিয়ে আসলো, সেখানে একটা মাঝখানে একটা ফুটা থাকবে, সেটা বের হবে, এখানে একটা পাত্রগুলো লোহাগুলোকে জড়ো হবে এবং এইখান থেকে এটাকে কাস্টিং করা হয়। সিসিএম এর মেইন মানে ফুল ফর্ম হলো কন্টিনিউয়াস কাস্টিং মেশিন, মানে কন্টিনিউয়াসলি কাস্টিং করতে থাকবে, এখান থেকে বেরোবে এবং এইখানে একটা তোমার কনভেয়ার বেল্ট থাকবে, এখানে মোটর থাকবে এরকম কনভেয়ার বেল্ট, মানে এই যে এই লোহাগুলোকে এভাবে এদিক দিয়ে নিয়ে পাস করবে। আর এইখানে হাই স্পিডের পানি ছাড়া হবে, পানি ছেড়ে এটাকে ঠান্ডা করা হবে, হ্যাঁ ঠান্ডা করা হবে এবং এখান দিয়ে রডটাকে পাস করবে, পাস করার পরে একটা সার্টেন ডিস্টেন্স পর পর এটাকে গ্যাস কাটার দিয়ে কেটে কেটে বিলেট বানানো হবে, এটাকে বিলেট বলে। সেই বিলেটটাকে আবার কিছু বিলেটকে একদম জড়ো করা হবে, যেটাকে পুনরায় গ্যাস দিয়ে এটাকে গরম করে রোলিং এ পাঠানো হবে, কিছু কিছুকে ডাইরেক্টলি রোলিং এ পাঠানো হবে। সেখানে রোলিং সাইডটা কি করবে, এখানে মোটর থাকবে রোলিং এর, স্লিপ রিং ইন্ডাকশন মোটর, এটা নিয়ে আসলে সেকেন্ড নাম্বার মিটিং এ কথা বলা হয়েছিল। স্লিপ রিং মোটরটাতে মোটর দিয়ে দিয়ে সেটাকে রোল করা হবে, রোল করে করে এক সময় সেটাকে পাঁচ করে একদম মেনলি রড বানানো হবে। এটা হলো একটা প্রসেস। এই প্রসেসে একটা স্টিল ম্যানুফ্যাকচারিং এটা কাজ করে। এখানে বেশ কিছু পিকচার দেওয়া আছে, আমি পিকচারগুলো দেখাই, আমি দেখাইছিলাম। এই যে এটা হলো কাস্টিং সিসিএম, সিসিএম এর এখান থেকে যে লোহাগুলোকে এভাবে বের হয়ে যাচ্ছে ই দিয়ে, কনভেয়ার বেল্টের উপর দিয়ে। আর এই যে এখানে যেটা দেখতেছো এটা হলো সেই ভিতরের মানে একটা ফার্নেসের ভিতরে, এই যে এখানে দেখতেছেন এগুলো হলো কয়েল। আর এই যে এই পাইপগুলো দেখতেছো এগুলো পানির পাইপ। যে কয়েলটা, যেখানে যে কপারের যে কয়েলটা থাকবে, যে ফার্নেসের ভিতরের যে কয়েলটা, সে কয়েলের মাঝখান দিয়ে পানি ছাড়া হয়, যাতে কয়েলটা যাতে গরম হয়ে যেতে, এটা যাতে গলে না যায়, ব্লাস্ট না করে। হ্যাঁ, কয়েলটার জন্য কন্টিনিউয়াসলি পানি দেওয়া হয় এবং ভিতরে যে ক্যাপাসিটরটা, এই যে কয়েলের সামনে এখানে যে একটা ক্যাপাসিটর দেখানো হয়েছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই অবস্থা। এইখানকার যে ক্যাপাসিটর গুলো, যে হাই ভোল্টেজ যে ক্যাপাসিটর গুলো, হ্যাঁ, এই ক্যাপাসিটর গুলোর ভিতরে কিন্তু পানি সাপ্লাই দেওয়া হয় অলওয়েজ। তো সেই পিকচার গুলো আমি দেখাই, তাহলে বোঝা যাবে। এটা হলো একটা ফার্নেস, এখানে বেশ কিছু গিয়ার আছে, কিছু আছে কি বলে লিভার আছে, যেটা দিয়ে এই কয়েলটাকে পুরোটা 90 ডিগ্রি টিল্ট করা যায়, মানে উঠানো নামানো যায়। এখানে যে হলুদ পাইপগুলো দেখছি সবগুলো পানির পাইপ, পানি দিয়ে এটাকে ঠান্ডা রাখা হয়, কয়েলটা যাতে গলে না যায়। এটা ভিতরকার অবস্থা। এই যে এটা হলো কোর, এখানে এটা হলো কোর, সেই কয়েলের কোর, এটার ভিতর দিয়ে হলো কয়েলগুলো পেঁচানো আছে, কপারের কয়েল। কয়েলগুলো একদম নিরেট কিন্তু হয় না, মানে একদম নিরেট হয় না, ভিতরে ফাঁপা, ওই কয়েলের ভিতর ভিতর দিয়ে পানিটা ঢোকে। বুঝতে পারছি, পাইপের মতো কয়েলগুলো, হ্যাঁ পাইপের মতো। এটাও ফার্নেসের ভিতরকার অবস্থা। এই যে এটা দেখতেছো, এইগুলো হলো একটা ক্যাপাসিটর ব্যাংক। সেই ক্যাপাসিটর গুলো, এখানকার যে ক্যাপাসিটর দেখাইছিলাম না, এখানে একটা কয়েল থাকবে এল, একটা হলো ক্যাপাসিটর। হ্যাঁ, এটা তো হলো ইনভার্টার, ইনভার্টার আই যে, হ্যাঁ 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 সেটাই। এইখানে সেই ইগুলো, এই যে এখানে যে নীল পাইপ গুলো দেখতেছো, নীল পাইপ আর লাল পাইপ, একটা দিয়ে পানি ঢুকতেছে, একটা দিয়ে পানি বেরোচ্ছে, এই ক্যাপাসিটির ভিতরে কিন্তু পানি ঢুকতেছে এবং প্রত্যেকটা এখানে যে বাসবার গুলো থাকবে সবগুলোর ভিতর দিয়ে পানি ঢুকবে। আর এইখানে যে কয়েল, এই যে এখানে যে একটা প্যানেল আছে, এটা সেই সলিড স্টেটের প্যানেলটা, এখানে থাকবে রেকটিফায়ার, যেটা করা হয় রেকটিফায়ার, যে ফার্নেসের মাঝের যে রেকটিফায়ারটা, সেটা কিন্তু এসসিআর, এসসিআর সম্পর্কে ধারণা আছে? এসসিআর হলো সিলিকন রেকটিফায়ার, এসসিআর, সিলিকন কন্ট্রোলড রেকটিফায়ার।
হ্যাঁ, তো এটাকে আবার থাইরিস্টর আমরা বলে থাকি, থাইরিস্টর। এটা শুনছি। হ্যাঁ, এই থাইরিস্টর গুলো দিয়ে আমরা হলো সেই ইটাকে করি, যে সাপ্লাই 3 ফেজ দিলাম, এখানে হলো সেই রেকটিফায়ারটা এসসিআর, দেন এটা চোক কয়েল, দেন এটা হলো আইজিবিটি, এখানে কয়েলটা, এখানে ক্যাপাসিটর, আর এখানে এই আছে। এটা কি 4টা লেয়ার থাকে? হ্যাঁ, হ্যাঁ, এই তো এই অবস্থা, এইভাবেই সবকিছুকে কন্ট্রোল করা হয়, এটা এই মাধ্যমে। এখানে এসসিআর থাকবে। তারপর ভাইরাস হ্যাঁ, এসসিআর থাকবে, এটা ডিসি, ডিসি চক কয়েল থাকবে, এটা আইজিবিটি থাকবে। হ্যাঁ, এটা হলো, এটার নাম হলো, হ্যাঁ এটা হলো ইন্ডাক্টর, এখানে হলো এটাকে বলা হয় রিঅ্যাক্টর বলা হয়। রিঅ্যাক্টর এটা, রিঅ্যাক্টর। হ্যাঁ অনেকটা ক্যাপাসিটর মতো দেখতে, কিন্তু এটা মেইনলি মেনটা মেইনলি কি করতেছে? পিওর এসি দিচ্ছে না আমাদের? হ্যাঁ, এটা হলো পিওর এসিতে মানে হারমোনিক্স গুলোকে দূর করতেছে। এই ডিসি চোক, এই ডিসি চোক কয়েল কাজ করতেছে হলো পিওর পিওর এসি। ডিসি দেওয়ার জন্য, আর এই আর ইন্ডাক্টর কাজ করে পিওর এসি দেওয়ার জন্য। মানে দুটোর কাজ। ইন্ডাক্টর হ্যাঁ, দুটোর কাজ হলো মানে হারমোনিক্স গুলোকে, রিপালস গুলোকে, রিপল যেগুলো মানে ডিসি ক্ষেত্রে এরকম ডিসি আসে, ডিসির ক্ষেত্রে এরকম এই রিপল গুলোকে একদম, এই পালস যেগুলো পাচ্ছি এগুলো একদম পিওর করা হয়। আর এসির ক্ষেত্রে এই যে হারমোনিক্স থাকে, এরকম হারমোনিক্স থাকে, মানে পিওর সাইন ওয়েভ থাকে না, পিওর সাইন ওয়েভ থাকে না, এই হারমোনিক্স গুলোকে দূর করে পিওর সাইন ওয়েভ বানায়। এসি থেকে কম থাকে বুঝতে পারছি। তো এই কাজগুলো করে এই যে ক্যাপাসিটর ব্যাংক এগুলো। ওকে, এই যে এটা হলো সেই 15 ফার্নেসের ভিতরকার যে এলো ট্রান্সফরমার, সেখানকার যে বাস, এখান থেকে যে বাস বারগুলোতে গেছে, বাস বারগুলো কিন্তু ফাঁপা, নিরেট, নিরেট না একদম ফাঁপা থাকে, ভিতর দিয়ে বাস বারের ভিতর দিয়ে পানি ঢোকে। বুঝতে পারছি। এই যে এইগুলো সেই বিলেট, মানে একটা, এগুলা কাটা হলো যে, হ্যাঁ হ্যাঁ ওই কাছে কাটা করে আমার এই এটা, এটাকে কিন্তু আবার নতুন করে আবার গরম করা হবে এবং আমার এটাকে, নামে আবার কাটা হয়, হ্যাঁ রোলিং রোল রোল করা হয়। করা হবে। রোল করার পরে এটাকে একদম চিকন, মানে 8 মিলি বা 10 মিলি বা 32 মিলি যেটা হলো সেই মিলিতে রড বের করে ফেলবে। বুঝতে পারছি। আচ্ছা, এখানে হলো সেই মানে যেগুলোকে রাখা হয় সেগুলোকে যে গ্যাস দিয়ে, গ্যাসের আগুন দিয়ে এটাকে আবার রোল করা হয়, আবার হিট করা হয়। আচ্ছা, এটা একটা ক্যাপাসিটি ভিতরকার। আচ্ছা, এই যে এটা, এটা হলো সেই ফার্নেস, ফার্নেসের এই যে কয়েল গুলো। এই যে গোল ফাঁপা করলে, ফাঁপা বললেন যে কয়েকগুলো ফাঁপা করে। হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে না, মানে কয়েল গুলো এখানে, এটা হলো পুরোটা হলো একটা ফার্নেস, মানে 15 টনের একটা ফার্নেস। এখানকার ভিতরে লোহাগুলো ফেলা হয়, ফেললে এর ভিতরে গলে যায়। লোহাগুলো ফেলায় গলানো হয় এই তো। হ্যাঁ, হ্যাঁ, এখানে ফেলানো হয়, কিন্তু এখানে কিন্তু জাস্ট ফেলানো হয় না, এখানে ফেললে কিন্তু এটা লাগে যাবে। এখানে কিন্তু একটা পাত্রের মতো থাকে, একটা, একটা বুঝতে লোহার একটা পারছি। পাত্র থাকবে, এবং সেখানে এই যে সাদাগুলো দেখছেন, সাদা, এগুলো কিন্তু একটা কেমিক্যাল, এটা কিন্তু ফায়ার প্রুফ, ও ফায়ার প্রুফ কেমিক্যাল, এটা কিন্তু আগুন ধরে না। তো এই কেমিক্যাল গুলো মাঝখানে দেওয়া হয়, এবং এখানে একটা পাত্র বসানো হয়, লোহার পাত্র, লোহার পাত্রটা কিন্তু গলে যায়, কিন্তু এই কেমিক্যাল, এটা কিন্তু গলে না, এটা কিন্তু একদম আটকে থাকে। পরে এই কেমিক্যালের মাঝেই লোহাগুলো গলে থাকে। গোলেই তো পড়ে ওই হ্যাঁ, পাত্রের ভিতর থেকে, হ্যাঁ, ভিতর থেকে। এই যে এটা হলো এই সেই কয়েলটা, পিসিএম। বুঝতে এটা পারছি। হলো সেই ফার্নেসের কয়েল। এই যে এখানে বাসবার, এখানে একটা, দুটো ফেজ দেওয়া হয়, এখানে একটা ফেজ, এখানে একটা ফেজ লাগানো হয়। হ্যাঁ, আর এটা হলো গ্লাস ফাইবার, গ্লাসের ফাইবার দিয়ে এটাকে লাগানো হয়। আর এই যে এইগুলো হলো একটা করে কয়েল, এটা ফাঁপা, ভিতর দিয়ে পানি যায়, কপারের সবগুলো। জি। আস্তে। আচ্ছা, এইগুলো হলো কোর, একটা কোর, যে ট্রান্সফরমার যেরকম কোর থাকবে, এখানে এরকম কোর থাকে। এই কোরের মাঝখানে কিন্তু কয়েলটা বসানো হয়, ওই কয়েলটা এখান থেকে, যে এখানকার যে এই কয়েলটা ওখান থেকে খুলে আনা হয়েছে কাজ করার জন্য। আচ্ছা, এই যে এটা হলো সেই স্লিপিং মোটরটা, এখানে ফ্লাই হুইল আছে, এই মোটরটা কিন্তু সেই রোলিং দিয়ে কাজটা করে, মানে মেইন রাফিং মোটর এটা। এবং আরো আরো অনেক মোটর থাকে, সেই মোটরগুলো কাজ করে একই সাথে।
এটা একটা রাফিং মোটরের স্ট্যাটর সাইড, স্ট্যাটরটা খুলে ফেলা হয়েছে, এটা আসলে নষ্ট হয়ে গেছে। এটা হলো রোটর, সেই স্লিপিং মোটরের রোটর। মেশিন ঘুরায় মোটর মোটর। আচ্ছা, এটা হলো একটা ডিসি প্যানেল। এখানে রোলিং এর আরো অনেক ডিটেলসে যখন যাব তখন আরো বোঝা যাবে। এখানে একটা ডিসি একটা প্যানেল আছে ডিসি মোটরকে কন্ট্রোল করার জন্য। আমরা শুধু রোলিং এ যে শুধু স্লিপিং এসি মোটরটাকে ইউজ করি তা না, এখানে ডিসি ইউজ করা হয়। ডিসি এর পিকচার মনে কিছু দেওয়া আছে। আচ্ছা, এটা হলো ক্যাপাসিটর। সে এই যে এখান থেকে পাইপ পানি যাচ্ছে, কিন্তু পানির পাইপ আছে। ক্যাপাসিটির ভিতরে যে পানিগুলো যাচ্ছে, হ্যাঁ হলুদ হলুদ পাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো, দেখো নেম প্লেট দেখলে দেখা যাবে যে 4000 ভোল্ট, 4000 ভোল্ট 600 হার্টজ পর্যন্ত নিতে পারবে। এটা হলো ক্যাপাসিটর হলো 6333 কেভিআর। আমরা ওখানে দেখছি আর কি 500 হার্জ আর 5000 ভোল্ট, তাই তো? হ্যাঁ ওই যে দেখাইছিলেন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো অন্যটা। এটা হলো মেবি 8 টনের জন্য, 8 টন। আচ্ছা, ওটা 15 টনের জন্য। হ্যাঁ, 15 টনের জন্য এটা 5000, এটা হলো 8 টনের জন্য। 5000। এটা হলো 4000, আর 600 হার্টজ পর্যন্ত সে মানে করতে পারবে, নিতে পারবে। আর এটার কেভিআর হলো 6333 কেভিআর, মানে এতটুকু। 6000 হ্যাঁ, কিলোভোল্ট অ্যাম্পিয়ার। এটা হলো কেভিআর, কিন্তু এটা হলো রিঅ্যাক্টিভ পাওয়ার তার। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এইখানে এইটা হলো একটা মানে কন্ট্রোল রুম। এখান থেকে এই সিসিএম এর পাওয়ার গুলোকে কন্ট্রোল করা হয়। এখানে জেনারেটর লাইন আছে, আরবি লাইন আছে, এখানে যে ফার্নেসের লাইন আছে। এটা একটা সাইডের ছবি তুলছিলাম আমি। এটা এটিএস করা আছে সবকিছু। আচ্ছা, এইখানকার যে ইগুলো মানে ফার্নেসের যে এইচটির যে কেবলগুলো 33 কেবি, এটা হলো 33 কেবির একটা এক্সএলপি ইনসুলেটেড কেবল। মানে এখানে ক্রস লিঙ্ক পলিইথিলিন যে এটা ইউজ করে এটাকে আর্মার করা আছে 33 কেবির জন্য, একটা সিঙ্গেল কেবল। এগুলো দিয়ে আসলে কাজ করছি আমি, এই জন্য এই পিকচারগুলো আছে, এগুলো দেখাচ্ছি। আর এটা হলো একটা তোমার এলটি সাইডের একটা, এলটি সাইডের এটা হলো তোমার রোলিং এ, মানে ডিসি রোলিং এ এটা একটা কেবল গেছে। এটা এটা আর্মার করা। আর্মার করা কি, মানে এই যে এইখানকার ভিতরের যে কোরটা, এটা হলো মেইন কোর, এনে অ্যালুমিনিয়ামের। তারপরে যে সাদা যে অংশটা দেখতেছো এটা হলো এক্সএলপি, এটাকে বলা হয় ক্রস লিঙ্ক পলিইথিলিন, একটা পলিমারের মতো একটা যেটা হলো প্রচুর পরিমাণে কি বলে সেফটি দেয় অনেক। ওই সেফটি আপনার ইলেকট্রিক সেফটি নাকি হ্যাঁ, ফায়ার সেফটি? ফায়ার ইলেকট্রিক সেফটি সবকিছু সেফটি দেয় সে। আর এটা হলো তোমার আপনার পিভিসি, তার উপরে এটা যেটা, এটা হলো আর্মারিং করা। এটাও ওই কি বলে ওটাকে, মানে এটা হলো অ্যালুমিনিয়ামের তৈরি, এটা আর্মারিং বলে। এটা হলো ওভারে একটা সেফটি দেওয়ার জন্য, যাতে কোনো কিছু পরে যাতে ভিতরে কোনো কিছু ঢুকে না যায়, কোনো লোহা টোহা বা বিভিন্ন আঘাত থেকে বাঁচানোর জন্য আর্মারিং করা থাকে। তার উপরে এটা আবার একটা পিভিসি একটা ইনসুলেশন করা থাকে। এটা হলো 400 আরএম এর একটা, 400 আরএম এর একটা কেবল ছিল এরকম। আচ্ছা, এই যে এইগুলো দেখতেছো, এগুলো এগুলো সব ডিসি মোটর এগুলো। আর এইখানে সেই রোলিংটা, এইখানে একটা রাফিং মোটর আছে বড়, ওই পাশে ওইখান থেকে একটা মোটর গুলোকে, হ্যাঁ, ইটে ঘুরে রিল এনে, গুলা। হ্যাঁ হ্যাঁ, ওটাকে রোলিং করা হয়। রোলিং করে ঘুরে ঘুরে এসে এদিক দিয়ে এসে এই যে এইখান দিয়ে যায়। এখান থেকে যখন এগুলো যায় তখন এই যে এই মোটর গুলো যখন ঘুরে এখান থেকে রোলিং হয়ে হয়ে যায়। এগুলো একটা রোলিং সাইড, রোলিং এর মিল। এই যে এটার ভিতর দিয়ে এই খাঁচের মাঝখান দিয়ে লোহাগুলো চলে যায়। তো এই যে এই ডিসি মোটর এটাকে আবার কন্ট্রোল করার জন্য আবার আমাদের আর একটা প্যানেল আছে, সেই ইসের মতোই। আহ,
কলিং সাইডের যদি প্যানেল নিয়ে আমরা যদি কথা বলি নরমালি, আমার এখানে 3 পেজ আসে। সেই 3 পেজটাকে আমাদের এখানে একটা আছে, ডিসি কনভার্টার আছে। একটা আছে যে, একটা হলো যেটা আমাদের এসি মোটরকে চালানোর জন্য ইউজ করি ভিএফডি। আর এখানে একটা ডিসি কনভার্টার আছে, ডিসি একটা আছে গেটকো কোম্পানির। তো সেটা এসি কে ডিসি করে, এবং সেটা আমরা চাইলে যে ফ্রিকোয়েন্সিতে আমরা, মানে এটা তো ডিসি করা হয়, ডিসি তো ফ্রিকোয়েন্সি থাকে না মেইনলি, মানে মেইনলি কি এটা আসলে ডিসি তো কোনো ফ্রিকোয়েন্সি থাকে না। তো এটাতে আমরা যখন ডিসি করা হয়, সেই ডিসিটা আমরা যাই হলো এই কন্ট্রোলারের মাধ্যম দিয়ে আমার সেই ডিসি মোটরটাতে যায়। এবং ডিসি মোটরের এই পাশে থাকে হলো এনকোডার। এনকোডার নাম কি শুনছো? হ্যাঁ, আইসিটিতে দেখেছি। আচ্ছা, এনকোডার, এই এনকোডার থেকে বিভিন্ন ফিডব্যাক আসে, যেখানে পিএলসি আছে, তারপর এখানে মাইক্রো কন্ট্রোলার আছে। পিএলসি হলো S7 1200, 1200 পিএলসি আছে, মাইক্রো কন্ট্রোলার আছে, যেখান থেকে আমার এই মোটরটার কি পরিমাণ আরপিএম সবকিছু কন্ট্রোল করা যায় এই S7 1200 থেকে। এই পিএলসির সাথে আবার এই ডিসি ড্রাইভ, ডিসি ড্রাইভের সাথে এটার কানেকশন করা আছে। চাইলে আমি এখান থেকে কমান্ড দিতে পারি। একটা পিসি সিস্টেম আছে, একটা পিসি সিস্টেম আছে পুরোটা। তো যে এভাবে